এই গাইস আজকে গাড়ির মোবিল চেঞ্জ করা হবে আজকে। তো গাড়িটা অনেক দিন ধরে চালানো হয় না, তো গাড়ির অবস্থা এখন খুব খারাপ, প্রচণ্ড লেভেলে ধুলো জমে গেছে। গাড়িটাই ক্লিন করানো হবে সবই খুব আজকে দেখি। গাড়িটার অনেক মাইলেজ চলে গেছে, এখন পুরো মোবিলটা চেঞ্জ করাবো। তো দেখা যাক কী মোবিল লাগানো যায় গাড়িতে, বেস্ট কি। চলো দেখাচ্ছি মার্কেটে। ঠিক আছে, আমরা আজকে ক্যাস্ট্রল অয়েল লাগাচ্ছি। ক্যাস্ট্রল এটা আমার পড়ছে, এখানে প্রিন্ট আছে তোমাদের, প্রিন্ট আছে 470 টাকা। ওটা 470 টাকা প্রিন্ট আছে। এদিকে অয়েল চেঞ্জ হচ্ছে এখানে। দাদা এখানে সব ধরনের মোবিল যা আছে সব বার করে ফেলেছে। মোবিল ফিল্টার চেঞ্জ করা নিচ্ছে কেন? হন্ডারই হন্ডা কোম্পানির, এটা হচ্ছে আমার পুরোনো ফিল্টার। হালকা পয়সা করে নিচে লাগাবা, গাড়ি চালানো ভালোভাবে চলে। ঠিক আছে। এটা পুরো 1 লিটার লাগবে এতে? হ্যাঁ, মশলা লাগে। সেখানে 4010 কিলোমিটারে চেঞ্জ করলাম মোবিল। তো এবার তোমাদেরকে যে সাউন্ডিং রয়েছে সেটা থাকবে।